हाई नमस्कार बंधु, गुड मॉर्निंग। चंद्र मल्लिक, तुम्हारा देखो यूट्यूब चैनल। यूट्यूब चैनले तुम्हारे सकल के स्वागत। बंधुरा तुम्हारा केमन आछो? आशा करछि तुम्हारा सकले खूब भालो आछो, आमिओ खूब भालो आछि। बंधुरा तुम्हारे जीवन एकटाई टार्गेट, एकटाई गोल, एकटाई अपरचुनिटी, माध्यमिक 2022। और माध्यमिक 2022 तुम्हारे प्रत्येक के जरा फलो करो तेज़ प्रत्येक के इंग्लिश क्वेश्चन पेपर 100 पावर जो टार्गेट तैरि करते हैं। हाँ बंधुरा, तुम्हारे 100 पावर जो टार्गेट तैरि करते हैं तब ही तुम्हारा क्योंकि 100 का गए पहुँचा। बंधुरा तुम्हारा जीवन एकटाई परीक्षा, माध्यमिक 2022। और ये परीक्षा तुम्हारे देखते चाहिए तुम्हारा के कत दूर परफॉर्मेंस करते पारो। बंधुरा तुम्हारे दम देखाते हैं, तुम्हारे तुम्हारे योग्यता देखाते हैं। बंधुरा तुम्हारा क्योंकि परिश्रम करते पिछले पाओ ना, तुम्हारा जमन परिश्रम करो तेमन फल पा। सूतरा भलो परिश्रम करार जो तुम्हारा परिश्रम करो, हार्ड वर्क करो, स्मार्ट वर्क करो। बंधुरा तुम्हारा क्योंकि परिश्रम थे एकदम पिछले पड़े ना। बंधुरा आज के राय एंड मार्टिन इंग्लिश क्वेश्चन बैंक 2022 के मॉडल क्वेश्चन पेपर 22 तुम्हारे संगे खूब सुंदर भाव आलोचना करब। मॉडल क्वेश्चन पेपर आलोचना होता है माध्यमिक प्रिपरेशन 2022 ऊपर। तो बंधुरा तुम्हारा अवश्य शेष पर्यंत मन दिए भालो करे सुनबे और देखबे, तबे किन्तु तुम्हारा बुझते पारबे। जदि बुझते पारो भालो लागे अवश्य लाइक करे जानाबे, खराब लागले डिसलाइक करे देबे। बंधुरा तुम्हारा जदि शेष पर्यंत शोनो बा देखो आमि कथा दिच्छि तोमादेर टाइमटा नष्ट होबे ना, बरं तोमरा एई पुरो मॉडल क्वेश्चन पेपरटि खूब सुंदरभावे बुझते पारबे। बंधुरा आमि सबसमय तोमादेर बोले राखि, तोमरा प्रत्येकटि क्वेश्चन, ग्रामार, राइटिंग, जा किछु आछे निजेरा चेष्टा करो। तुम्हारा जो निजे चेष्टा करो निजे मध्य कन्फिडेंस आसें, सूतरा तुम्हारा से 100 पावा तुम्हारा क्यों क्यों रखते पर तुम्हारा 100 पा सहजे पा। सूतरा आगे तुम्हारा प्रत्येक क्वेश्चन भलोक बुझे ने, राइटिंग बुझे ने, ग्रामार बुझे ने, आनसिन तो भीषण इम्पर्टेंट, आनसिनों बुझे ने, बुझे नीले तुम्हारा निजर करते पर सूतरा निजे मध्य एक कन्फिडेंस तैरि हो जाए। तो बंधुरा तुम्हारा अवश्य शेष पर्यंत मन दिए भलोक सुनबे और देखते तब क्योंकि तुम्हारा बुझते पर। बंधुरा आमी चाहिए आमार पश्चिमबंगेर प्रत्येक भाई बोन के, पश्चिमबंगेर प्रत्येक बंधु बान्धवी के सहाय करते। जो तुम्हारा सत्यि भिडियो भाव लगे अवश्य शेयर कर प्रत्येक के देखार सुजोग कर देबे। तो चलो शुरू करछि, देखे नाओ मॉडल क्वेश्चन पेपर 22। बंधुरा देखो आज के आमादेर मॉडल क्वेश्चन पेपर 22। स्कूलेर नाम रामकृष्ण विवेकानंद मिशन बैरकपुर, स्यार अरुणांशु पाल। प्रथमे आमरा राय एंड मार्टिन एवं स्यार अरुणांशु पाल महाशय के आमादेर तरफ थेके असंख्य धन्यवाद जानाई। बंधुरा तुम्हारा जानिए रखी तुम्हारा जो पीडिएफ्ट पे चाओ, देखो डिस्क्रिप्शन बक्से हमारे टेलिग्राम चैनल लिंक दे दीची, तुम्हारा से खान टेलिग्राम चैनल जॉइन हो पीडिएफ्ट डाउनलोड कर। बंधुरा देखो हमारा सिने प्रवेश करी, सिनटी नया एंड्रू बार्टन पेटरसन रचित द कैटर यूनिट 3 के नया। प्रथम क्वेश्चन ए दैगर क्वेश्चन भलोक शुनो तुम्हारा। ए दैगर क्वेश्चन, टिक द करेक्ट अल्टरनेटिव टू कम्प्लीट द फॉलोइंग सेंटेंसेस 1×5=5। पाँचा क्वेश्चन दिया, एक नम्बर का आए 5 नम्बर। प्रथम क्वेश्चन, क्वेश्चन नम्बर 1 पढ़ी, द कैट स्ट्रेचेस हिमसेल्फ टू सी इफ एवरी मासल इज इन फुल वॉकिंग ऑर्डर। ऑप्शन डी इज द राइट आंसर। द कैट स्ट्रेचेस हिमसेल्फ टू सी इफ एवरी मासल्स इज इन फुल वॉकिंग ऑर्डर। नेक्स्ट क्वेश्चन, क्वेश्चन नंबर 2, द कैट्स कम आउटसाइड देयर हैप्पी शेल्टर एंड बिकम फेरोसियस फाइटर्स। ऑप्शन सी इज द राइट आंसर। द कैट्स कम आउटसाइड देयर हैप्पी शेल्टर एंड बिकम फेरोसियस फाइटर्स। नेक्स्ट क्वेश्चन, क्वेश्चन नंबर 3, द एक्साइटिंग हंटिंग ग्राउंडस ऑफ कैट्स सीम टू अस डल। आबार पढ़ी, ऑप्शन सी इज द राइट आंसर। द एक्साइटिंग हंटिंग ग्राउंडस ऑफ कैट्स सीम टू अस डल। नेक्स्ट क्वेश्चन, क्वेश्चन नंबर 4, किंग आर्थर्स नाइट्स आर कम्पेयर टू ब्रेव कैट्स। किंग आर्थर्स नाइट आर कम्पेयर टू ब्रेव कैट्स, ऑप्शन बी इज द राइट आंसर। किंग आर्थर्स नाइट आर कम्पेयर टू ब्रेव कैट्स। नेक्स्ट क्वेश्चन, क्वेश्चन नंबर 5, द ऑथर ऑफ द टेक्स्ट इज एंड्रू बार्टन पेटरसन। द ऑथर ऑफ द टेक्स्ट इज एंड्रू बार्टन पेटरसन, ऑप्शन डी इज द राइट आंसर। बंधुरा बी एर दागर क्वेश्चन, कम्प्लीट द फॉलोइंग सेंटेंसेस विथ इनफॉर्मेशन फ्रॉम द टेक्स्ट 1×3=3। क्वेश्चन नंबर 1, एज दे गेट ओल्डर दे वेंचर फॉर स्पोर्ट टू द सबर्बन बैकयार्ड। आबार पढ़ी भालो करे शोनो, एज दे गेट ओल्डर दे वेंचर फॉर स्पोर्ट टू द सबर्बन बैकयार्ड। नंबर 2, द कॉमन रिप्रोच अगेंस्ट कैट्स इज दैट दे आर मोर फॉन्ड ऑफ देयर होम दैन ऑफ द पीपल इन इट। द कॉमन रिप्रोच अगेंस्ट कैट्स इज दैट दे आर मोर फॉन्ड ऑफ देयर होम दैन ऑफ द पीपल इन इट। क्वेश्चन 3, व्हेन द कैट स्टेप आउट ऑफ देयर शेल्टर दे नो लॉन्गर रिमेन इन द मिक क्रीचर हु एन आवर एगो वायर मिविंग फॉर फिश एंड मिल्क। भलोक शुने नाओ, व्हेन द कैट स्टेप आउट ऑफ द शेल्टर दे नो लॉन्गर रिमेन द मिक क्रीचर हु एन आवर एगो वायर मिविंग फॉर फिश एंड मिल्क।
বন্ধুরা দেখো সি এর দাগের কোশ্চেন আনসার দ্য ফলোইং কোশ্চেন্স 2 × 2 = 4 দুটো কোশ্চেন আছে 2 × 2 = 4 ওকে পড়ছি প্রথম কোশ্চেন স্টেট দ্য অ্যাক্টিভিটি অফ দ্য ক্যাট অন টপ অফ দ্য শেড স্টেট দ্য অ্যাক্টিভিটি অফ দ্য ক্যাট অন টপ অফ দ্য শেড ওই যে বাড়ির একদম ছাউনির ওপরে বিড়াল কী কাজ করছিল সেই কাজকর্মটা বর্ণনা করতে বলেছে মানে একদম সেই ছাউনির ওপরে বিড়ালের যে কাজকর্ম সেগুলো বর্ণনা করতে বলেছে নাম্বার টু হোয়াই ডাজ দ্য ক্যাট নট লাইক টু লিভ হিজ কান্ট্রি হোয়াই ডাজ দ্য ক্যাট নট লাইক টু লিভ হিজ কান্ট্রি কেন বিড়াল তার নিজের দেশকে ছেড়ে যেতে রাজি নয় ওকে তো এই কোশ্চেন দুটি আনসার আমি লিখেছি তো তোমরা যদি লিখতে পারো সুন্দর করে লিখে দেখাবে টেক্সট থেকে দেখে দেখে সুন্দর করে লিখবে আমি চাই তোমরা কেমন লিখো সেটা দেখতে চাই তো বন্ধুরা তোমরা অবশ্যই লিখে আমাকে ফরওয়ার্ড করে দেবে ওকে দেখো প্রথম কোশ্চেনের আনসারটি মানে বিড়াল ওই ছাউনের উপরে কী করছিল সেটা বর্ণনা করেছি ইন অ্যান্ড্রু বার্টন পেটারসনস দ্য ক্যাট অন টপ অফ দ্য শেড দ্য ক্যাট আর্চেস হিজ ব্যাক অ্যান্ড র্যাক্স হিজ ক্লজ ওয়ান্স অর টুয়াইস থ্রু দ্য সফট বার্গ অফ দ্য ওল্ড রুফ হি স্ট্রেচেস হিমসেলফ এ ফিউ টাইমস টু সি ইফ এভরি মাসল ইজ ইন ফুল ওয়াকিং অর্ডার আবার পড়ছি ভালো করে শুনে নাও তোমরা ইন অ্যান্ড্রু বার্টন পেটারসনস দ্য ক্যাট অন টপ অফ দ্য শেড দ্য ক্যাট আর্চেস হিজ ব্যাক অ্যান্ড র্যাক্স হিজ ক্লজ ওয়ান্স অর টুয়াইস থ্রু দ্য সফট বার্গ অফ দ্য ওল্ড রুফ হি স্ট্রেচেস হিমসেলফ এ ফিউ টাইমস টু সি ইফ এভরি মাসল ইজ ইন ফুল ওয়াকিং অর্ডার ওকে তো বন্ধুরা এর চেয়ে ভালো লিখতে পারবে তোমরা আমি জানি এর চেয়ে বেটার লিখে তোমরা আমাকে দেখাবে আমিও দেখতে চাই নাম্বার টু পরের কোশ্চেনটি মানে কেন বিড়ালটি তা নিজের দেশকে ছেড়ে যেতে রাজি নয় সেই ব্যাপারে উত্তরটা লিখেছি দেখো মোটামুটি হয়েছে তোমরা শুনে নাও বুঝে নিয়েছো তো বুঝে নিয়ে এবার নিজেরা লেখো আমি দেখতে চাই দ্য ক্যাট ডাজ নট লাইক টু লিভ হিজ কান্ট্রি বিকজ দ্য প্লেস হোয়ার হি স্টেজ ইজ ভেরি ওয়েল নন টু হিম বিসাইডস অল হিজ ফ্রেন্ডস আর ইন দ্য প্লেস তো বন্ধুরা এটা একদম মিডিয়াম মাপের লেখা হয়েছে একদম মোটামুটি হয়েছে একদম ভীষণ বাজে লাগছে আমারই তো বন্ধুরা এর চেয়ে বেটার লিখবে তোমরা এর চেয়ে বেটার বেস্ট লিখবে তোমরা ওকে এটা মিডিয়াম লেখা হয়েছে একদম আমি আবার রিপিট করে দিচ্ছি দ্য ক্যাট ডাজ নট লাইক টু লিভ হিজ কান্ট্রি বিকজ দ্য প্লেস হোয়ার হি স্টেজ ইজ ভেরি ওয়েল নন টু হিম বিসাইডস অল হিজ ফ্রেন্ডস আর ইন দ্য প্লেস বন্ধুরা দেখো এরপরে আমরা পোয়েমে প্রবেশ করছি পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম কোপার রচিত দ্য স্নেল থেকে নেওয়া হয়েছে প্রথম কোশ্চেন এর দাগের কোশ্চেন টিক দ্য কারেক্ট অল্টারনেটিভ টু কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্সেস 1 × 4 = 4 চারটে কোশ্চেন আছে এক নম্বর কাছে প্রথম কোশ্চেন ফার্স্ট কোশ্চেন কোশ্চেন নাম্বার 1 পড়ছি দ্য স্নেল ইজ নট অ্যাফ্রেড অফ ফলিং দ্য স্নেল ইজ নট অ্যাফ্রেড অফ ফলিং নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার 2 দ্য স্নেল মুভস অ্যালং হুইথ হিজ হাউস অপশন সি ইজ দ্য রাইট আনসার দ্য স্নেল মুভস অ্যালং হুইথ হিজ হাউস অপশন সি ইজ দ্য রাইট আনসার কোশ্চেন 3 দ্য হাউস প্রোটেক্ট দ্য স্নেল ফ্রম ডেঞ্জার দ্য হাউস প্রোটেক্টস দ্য স্নেক ফ্রম ডেঞ্জার অপশন সি ইজ দ্য রাইট আনসার কোশ্চেন 4 অন বিং টাচড অন দ্য হর্নস দ্য স্নেল এক্সপ্রেস ডিসপ্লেজার অপশন সি ইজ দ্য রাইট আনসার অন বিং টাচড অন দ্য হর্নস দ্য স্নেল এক্সপ্রেসেস ডিসপ্লেজার অপশন সি ইজ দ্য রাইট আনসার বন্ধুরা বিয়ের দাগের কোশ্চেন আনসার দ্য ফলোইং কোশ্চেন্স 2 × 2 = 4 দুটো কোশ্চেন আছে দু নম্বর করে চার নম্বর প্রথম কোশ্চেন কোশ্চেন নাম্বার 1 পড়ছি ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন আছে ভালো করে শোনো হোয়াট ইজ দ্য সিগনিফিকেন্স অফ দ্য লাইন অ্যাজ ইফ হি গ্রিউ দিয়ার হাউস অ্যান্ড অল টুগেদার অ্যাজ ইফ হি গ্রিউ দিয়ার হাউস অ্যান্ড অল টুগেদার তো বন্ধুরা এই যে লাইনটা দিয়েছে এই লাইনটা তাৎপর্য তোমাদেরকে লিখতে বলেছে তারপরে একটা কোশ্চেন আছে নাম্বার 2 হাউ ডাজ দ্য স্নেল লিভ কীভাবে একটি শামুক তার জীবন ধারণ করে বা বসবাস করে এটা বলতে পারো তোমরা তো কোশ্চেন দুটো লিখেছি আমি তোমরা দেখে নাও তোমরা যদি দেখে তোমরা যদি এর চেয়ে বেটার লিখতে পারো তো তোমরা অবশ্যই আমাকে জানিও কিন্তু দেখো প্রথম কোশ্চেনের আনসারটি ওই যে লাইনটা দিয়েছিল সে লাইনটার তাৎপর্য কী ইন দ্য স্নেল হেয়ার ইট রিফার্স টু দ্য হার্ড স্পাইরাল সেল অন দ্য ব্যাক অফ দ্য স্নেল অ্যাজ দ্য হাউস শেল্টার্স ম্যান দ্য সেল অফার শেল্টার টু দ্য স্নেল দ্য হাউস প্রোভাইডস কমফোর্ট অ্যান্ড সিকিউরিটি সিমিলারলি দ্য সেল গিভস প্রোটেকশন অ্যান্ড প্লেজার ভালো করে বুঝে নাও প্রত্যেকটি ওয়ার্ড খুব সুন্দরভাবে আমি লিখেছি তোমরা যদি আমার চেয়ে বেটার লিখতে পারো অবশ্যই আমাকে জানিও কিন্তু দেখো ইন দ্য স্নেল কবিতার নামটা কমা দিছি হেয়ার ইট রেফার্স টু মানে ইট বলতে কোনটা ওই লাইনটাকে ইট বলেছি আমি এখানে হেয়ার ইট রেফার্স টু দ্য হার্ড স্পাইরাল সেল অন দ্য ব্যাক অফ দ্য স্নেল মানে ইট বলতে কোনটা এই পুরো যে হাউস অল টুগেদার মানে
শুধুমাত্র শরীরটা মাংসপিণ্ড শরীরটা তার তার বাইরের অংশটা কি শক্ত একদম ঘোরানো পেঁচানো খোলকে আবৃত আছে সেটাই বলা হয়েছে এখানে। অ্যাজ দ্য হাউস শেল্টার্সম্যান, আমাদের বাড়িটা আমাদের কি করে, আমাদেরকে আশ্রয় দেয়, আমাদেরকে নিরাপদ একটা আশ্রয় দেয় সেটাই বলেছে। তেমনি দ্য সেল অফার্স শেল্টার টু দ্য স্নেল, তেমনি ওই যে সেলটা মানে খোলকটা সেটাও শামুকটাকে একটা আশ্রয় দিচ্ছে। দ্য হাউস প্রোভাইডস কমফোর্ট অ্যান্ড সিকিউরিটি, সেটাই বললাম তোমার প্রোভাইডস কি করছে, কমফোর্ট অ্যান্ড সিকিউরিটি। সিমিলারলি একইভাবে দ্য সেল গিভস প্রোটেকশান অ্যান্ড প্লেজার, তাকে আনন্দ দিচ্ছে প্রোটেকশান দিচ্ছে এটাই করছে। ওকে নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টু, তার আনসারটা দেখে নাও যে একটি শামুক কীভাবে তার জীবন নির্বাহ করে। তো দেখো পড়ছি আমি, দ্য স্নেল লিডস অ্যান অবস্কিউর লাইফ, দ্য স্নেল লিডস অ্যান অবস্কিউর লাইফ, ইয়েট ইট নোজ দ্য এনজয়মেন্ট অফ লাইফ, ইট ইজ ওয়েল স্যাটিসফাইড উইথ দ্য লাইফ ইট লিডস, দ্য সলিটিউড অফার্স ইট এ চান্স টু ফুলফিল ইটস নিডস। তো ভালো করে শোনো তোমরা, দ্য স্নেল লিডস অ্যান অবস্কিউর লাইফ, ইয়েট ইট নোজ দ্য এনজয়মেন্ট অফ লাইফ, ইট ইজ ওয়েল স্যাটিসফাইড উইথ দ্য লাইফ ইট লিডস, দ্য সলিটিউড অফার্স ইট এ চান্স টু ফুলফিল ইটস নিড। বন্ধুরা দেখো এরপরে আনসিন আছে, তো আনসিনটা আমি পড়ছি, মানে সহ পড়ছি, তোমরা বোঝার চেষ্টা করো, শোনার চেষ্টা করো। ওকে দেখো, মারাদোনা ক্যাপ্টেন দ্য আর্জেন্টাইন ন্যাশনাল টিম টু ভিক্টরি ইন দ্য 1986 ওয়ার্ল্ড কাপ ইন মেক্সিকো, উইনিং দ্য ফাইনাল ইন মেক্সিকো সিটি আগেনস্ট ওয়েস্ট জার্মানি। ভালো করে শুনবে কিন্তু, মারাদোনা 1986 সালের মেক্সিকো বিশ্বকাপে আর্জেন্টিনার জাতীয় দলের নেতৃত্ব দিয়ে পশ্চিম জার্মানির বিপক্ষে মেক্সিকো সিটিতে ফাইনাল জিতেছিল। থ্রু আউট দ্য টুর্নামেন্ট মারাদোনা অ্যাসার্টেড হিজ ডমিনেন্স অ্যান্ড ওয়াজ দ্য মোস্ট ডাইনামিক প্লেয়ার অব দ্য কম্পিটিশন। ভালো করে শোনো, পুরো টুর্নামেন্ট জুড়ে মারাদোনা তার আধিপত্য বিস্তার করেছিল এবং প্রতিযোগিতার সর্বাধিক গতিশীল খেলোয়াড় ছিল। হি প্লেড এভরি মিনিট অফ এভরি আর্জেন্টিনা গেম, স্কোরিং 5 গোলস অ্যান্ড মেকিং 5 অ্যাসিস্ট, 3 অফ দোজ ইন দ্য ওপেনিং ম্যাচ অ্যাগেনস্ট সাউথ কোরিয়া অ্যাট দ্য অলিম্পিকো ইউনিভার্সিটারিও স্টেডিয়াম ইন মেক্সিকো সিটি। ভালো করছো না কিন্তু, তিনি মেক্সিকো সিটির অলিম্পিকো ইউনিভার্সিটিও স্টেডিয়ামে স্টেডিয়ামে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে উদ্বোধনী ম্যাচে তিনটি করে পাঁচটি গোল করেছিলেন এবং পাঁচটি সহায়তা করেছিলেন। আর্জেন্টিনার প্রতিটি খেলায় প্রতি মিনিটে তিনি খেলেছিলেন। ওকে, আফটার স্কোরিং 2 কন্ট্রাস্টিং গোলস ইন দ্য 2-1 কোয়ার্টার ফাইনাল উইন অ্যাগেনস্ট ইংল্যান্ড, হিজ লেজেন্ড ওয়াজ সিমেন্টেড। খুব ভালো করে শুনবেন, ইংল্যান্ডের বিপক্ষে 2-1 কোয়ার্টার ফাইনালের জয়ে দুটি বিপরীত গোল করার পর তার কিংবদন্তি সিমেন্টেড হয়েছিল। দ্য ম্যাজেস্টি অফ ইজ সেকেন্ড গোল অ্যান্ড দ্য নটোরিটি অফ ইজ ফার্স্ট লেড টু এ ফ্রেঞ্চ নিউজ পেপার ডিসক্রাইবিং মারাদোনা অ্যাজ হাফ অ্যাঞ্জেল অ্যান্ড হাফ ডেভিল। খুব সুন্দর বলেছে লাইনটা, ভালো করে শোনো তোমরা আবার। তার দ্বিতীয় গোলের মহিমা এবং প্রথম গোলের কুখ্যাততার কারণে একটি ফরাসি সংবাদপত্র তাকে এটি আখ্যা দিয়েছিল যে অর্থ দেবদূত এবং অর্থ শয়তান, এরূপ একটা আখ্যা দিয়েছিল। দিস ম্যাচ ওয়াজ প্লেড উইথ দ্য ব্যাকগ্রাউন্ড অব দ্য ফোকল্যান্ডস ওয়ার বিটুইন আর্জেন্টিনা অ্যান্ড দ্য ইউনাইটেড কিংডম। তো ভালো করে শোনো, এই ম্যাচটি আর্জেন্টিনা এবং যুক্তরাজ্যের মধ্যে ফোকল্যান্ডসের যুদ্ধের পটভূমি নিয়ে খেলেছিল। রিপ্লেস শোড দ্যাট দ্য ফার্স্ট গোল ওয়াজ স্কোর্ড বাই স্ট্রাইকিং দ্য বল উইথ ইজ হ্যান্ড, আর রিপ্লাইয়ের মাধ্যমে দেখা গিয়েছিল যে প্রথম গোলটি তিনি হাতের মধ্যে করেছিলেন। মারাদোনা ওয়াজ কয়েলি ইভেসিভ ডিসক্রাইবিং ইট অ্যাজ এ লিটল উইথ দ্য হেড অফ মারাদোনা অ্যান্ড লিটল উইথ দ্য হ্যান্ড অফ গড। কি বলছে ভালো করে শোনার লাইনটা, মারাদোনা খুব আবেগপ্রবণ ছিলেন এবং এটিকে মারাদোনার মাথার সাথে কিছুটা এবং ঈশ্বরের হাতের সাথে কিছুটা তুলনা করেছেন বা বর্ণনা করেছেন ইট বিকেম নোন অ্যাজ দ্য হ্যান্ড অব গড, আর এটা খুব শীঘ্রই ঈশ্বরের হাত বলে পরিচিত হয়েছিল। আলটিমেটলি অন অগাস্ট 22, 2005 মারাদোনা অ্যাকনোলেজড অন হিজ টেলিভিশন শো দ্যাট হি হ্যাড হিট দ্য বল উইথ হিজ হ্যান্ড পারপাসলি অ্যান্ড নো কন্ট্যাক্ট উইথ হিজ হেড ওয়াজ মেড দ্যাট হি ইমিডিয়েটলি নিউ দ্য গোল ওয়াজ ইলিজিটিমেট। তো ভালো করে শুনে নাও,
অবশেষে 22 আগস্ট 2005 মারাদোনা তার টেলিভিশন শোতে স্বীকার করেছিলেন যে তিনি নিজের হাতে উদ্দেশ্যমূলকভাবে বলটি আঘাত করেছিলেন এবং তার মাথার সাথে কোনো যোগাযোগ ছিল না এবং তিনি তৎক্ষণাৎ জানতে পেরেছিলেন যে এই গোলটি ছিল একটা অবৈধ গোল। দিস বিকেম নোন অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল ফিয়াস্কো ইন দ্য ওয়ার্ল্ড কাপ হিস্ট্রি। আর এটা বিশ্বকাপের ইতিহাসে একটি আন্তর্জাতিক ব্যর্থ হিসেবে পরিচিতি লাভ করেছিল। দ্য গোল স্টুড মাচ টু দ্য রথ অব দ্য ইংলিশ প্লেয়ার্স। আর এই গোলটি থেমে গিয়েছিল অনেকটা ইংরেজ খেলোয়াড়দের লোভের ক্ষোভের জন্য, রথ মানে হচ্ছে ক্ষোভের জন্য বা লোভের জন্য বলতে পারো তোমরা, ক্ষোভটাই বলবে, রাগের জন্য, রথ হচ্ছে রাগের জন্য। মারাদোনার সেকেন্ড গোল জাস্ট ফোর মিনিটস আফটার দ্য হটলি ডিসপুটেড হ্যান্ড গোল ওয়াজ ল্যাটার ভোটেড বাই ফিফা অ্যাজ দ্য গ্রেটেস্ট গোল ইন দ্য হিস্ট্রি অব দ্য ওয়ার্ল্ড কাপ। তো ভালো করে শোনো তোমরা, এই বিতর্কিত হাত গোলের মাত্র 4 মিনিটের মাথায় মারাদোনা দ্বিতীয় গোলটি করে ফিফাকে বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে বড় গোল হিসাবে, এটা বড় একটা গোল হিসাবে ভোট দেওয়া হয়েছিল, বুঝতে পারলে তোমরা। হি রিসিভড দ্য বল ইন হিজ ওন হাফ, সুইভেল্ড অ্যারাউন্ড অ্যান্ড উইথ 11 টাচেস র্যান মোর দ্যান হাফ দ্য লেন্থ অব দ্য ফিল্ড, ড্রিবলিং পাস্ট 5 ইংলিশ আউটফিল্ড প্লেয়ার্স, পিটার ব্রডসলি, স্টিভ হজ, পিটার রেইড, টেরি বুচার অ্যান্ড টেরি ফেনউইক, বিফোর হি লেফট গোলকিপার পিটার সিল্টন অন হিজ ব্যাক সাইড উইথ এ ফেন্ট অ্যান্ড স্লটেড দ্য বল ইন টু দ্য নেট। তো খুব বড় লাইন আমি পড়ছি, পুরোটাই ভালো করে পড়ে দিচ্ছি, দেখে নাও। আসলে এই মানেগুলো আমি লিখে রেখেছি, অনেকটা খুঁজে খুঁজে লিখতে হয়েছে। দেখো, তিনি নিজের কাছে বলটি পেয়েছিলেন, ঘুরে দাঁড়ালেন এবং 11টি পার্সের সাথে তিনি মাঠের অর্ধেক দৈর্ঘ্যের চেয়ে দৌড়াদৌড়ি করে 5টি ইংলিশ আউটফিল্ড খেলোয়াড়কে, যেমন পিটার ব্রডসলে, স্টিভ হজ, পিটার রেড, টেরি বুচার এবং টেরি ফেনউইককে ছুঁয়ে ফেলেছিলেন। আর বাম গোলরক্ষক পিটার সিল্টন, তিনি একটি এমন শট করলেন যাতে বলটি একদম জালেতে আটকে গিয়েছিল। ওকে, দিস গোল ওয়াজ ভোটেড গোল অফ দ্য সেঞ্চুরি ইন 2002 অনলাইন পোল কন্ডাক্টেড বাই ফিফা। আর এই 2002 সালে ফিফার দ্বারা অনুষ্ঠিত যে অনলাইন ভোট হয়েছিল তার জন্য এটাকে নাম দেওয়া হয়েছিল গোল অফ দ্য সেঞ্চুরি। এর 2002 চ্যানেল ফোর পোল ইন দ্য ইউকে স হিজ পারফরমেন্স র্যাঙ্কড নাম্বার 6 ইন দ্য লিস্ট অফ দ্য 100 গ্রেটেস্ট স্পোর্টিং মোমেন্টস। তো বলা যায় এটা 2002 সালে যুক্তরাজ্যের চ্যানেল ফোরের চ্যানেল ফোরের সমীক্ষায় একশোটি দুর্দান্ত গতির মুহূর্তের তালিকায় তার পারফরমেন্স, যেমন মারাদোনার পারফরমেন্স ছিল মাত্র 6 নম্বরে। বন্ধুরাম দেখো, এরপরে আনসিন থেকে কোশ্চেনগুলো আলোচনা করছি। এর দেখে কোশ্চেন, টেক দ্য কারেক্ট অল্টারনেটিভ, কারেক্ট আনসার 1 × 6 = 6। 6টা কোশ্চেন আছে, 1 নম্বর আছে, প্রথম কোশ্চেন পড়ছি। কোশ্চেন নাম্বার 1, হু ডেসক্রাইবড মারাদোনা অ্যাজ হাফ অ্যাঞ্জেল অ্যান্ড হাফ ডেভিল। হু ডেসক্রাইবড মারাদোনা অ্যাজ হাফ অ্যাঞ্জেল হাফ ডেভিল, অপশন ডি ইজ দ্য রাইট আনসার, আ ফ্রেঞ্চ নিউজ পেপার। আ ফ্রেঞ্চ নিউজ পেপার ডেসক্রাইবড মারাদোনা অ্যাজ হাফ অ্যাঞ্জেল অ্যান্ড হাফ ডেভিল। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, দ্য ওপেনিং ম্যাচ ওয়াজ হেল্ড বিটুইন সাউথ কোরিয়া অ্যান্ড আর্জেন্টিনা। দ্য ওপেনিং ম্যাচ ওয়াজ হেল্ড বিটুইন সাউথ কোরিয়া অ্যান্ড আর্জেন্টিনা, অপশন সি ইজ দ্য রাইট আনসার। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, পিটার সিল্টন ওয়াজ দ্য গোলকিপার অফ, পিটার সিল্টন ওয়াজ দ্য গোলকিপার অফ ইংল্যান্ড, অপশন ডি ইজ দ্য রাইট আনসার। বিয়েরটা কিন্তু নয়, বিয়েরটা হবে না, ডিএরটা হচ্ছে সঠিক আনসার। পিটার সিল্টন ওয়াজ দ্য গোলকিপার অফ ইংল্যান্ড। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, মারাদোনাস সেকেন্ড গোল ওয়াজ ভোটেড অ্যাজ দ্য গোল অফ দ্য সেঞ্চুরি ইন 2002। মারাদোনাস সেকেন্ড গোল ওয়াজ ভোটেড অ্যাজ দ্য গোল অফ দ্য সেঞ্চুরি ইন 2002। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, ডিউরিং হিজ সেকেন্ড গোল মারাদোনা ড্রিবল পাস্ট ফাইভ ইংলিশ আউটফিল্ড প্লেয়ার্স। ডিউরিং হিজ সেকেন্ড গোল মারাদোনা ড্রিবল পাস্ট ফাইভ ইংলিশ আউটফিল্ড প্লেয়ার্স। নাম্বার 6, হোয়ার ওয়াজ দ্য অলিম্পিকো ইউনিভার্সিটারিও স্টেডিয়াম ইন মেক্সিকো সিটি, অপশন বি ইজ দ্য রাইট আনসার। দ্য অলিম্পিকো ইউনিভার্সিটারিও স্টেডিয়াম ইজ ইন মেক্সিকো সিটি। ওকে, নেক্সট কোশ্চেন, বিয়ের দেখা কোশ্চেন, ট্রু ফলস বলা হয়েছে। যদি ট্রু হয় টি লিখতে বলা হয়েছে, ফলস হলে এফ লিখতে বলা হয়েছে। নাম্বার আছে, কোশ্চেন আছে 3টে, নাম্বার আছে 6, পার 2 নম্বর করে আছে, আর 2 নম্বরটাকে ভাঙা আছে 1+1 করে। ওকে, তো ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট ট্রু অ্যান্ড ফলস, মারাদোনা ওয়াজ দ্য ক্যাপ্টেন অফ আর্জেন্টিনা ইন দ্য 1986 ওয়ার্ল্ড কাপ, ট্রু হবে এটা। মারাদোনা ওয়াজ দ্য ক্যাপ্টেন অফ আর্জেন্টিনা ইন 1986 ওয়ার্ল্ড কাপ, ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট আমি মার্ক করে রেখে দিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু যখন লিখবে তখন একদম লিখবে, তোমরা একদম মার্ক করে বলবে না কিছু,
তোমরা পুরোটা লিখবে, পুরো সেন্টেন্স লিখবে। কোটেশনের মধ্যে লিখবে, মারাদোনা ক্যাপ্টেন দ্য আর্জেন্টিনা আর্জেন্টাইন ন্যাশনাল টিম টু ভিক্টরি ইন দ্য 1986 ওয়ার্ল্ড কাপ ইন মেক্সিকো, উইনিং দ্য ফাইনাল ইন মেক্সিকো সিটি আগেনস্ট ওয়েস্ট জার্মানি। তো আবার পড়ছি, একদম প্যাসেজের আমাদের প্রথম লাইনটা হচ্ছে এর সাপোর্টিং স্টেটমেন্ট, মারাদোনা ক্যাপ্টেন দ্য আর্জেন্টাইন ন্যাশনাল টিম টু ভিক্টরি ইন দ্য 1986 ওয়ার্ল্ড কাপ ইন মেক্সিকো, উইনিং দ্য ফাইনাল ইন মেক্সিকো সিটি আগেনস্ট ওয়েস্ট জার্মানি। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টু, সেকেন্ড কোয়েশ্চেন, দ্য ওয়ার্ল্ড কাপ ফাইনাল ম্যাচ ওয়াজ হেল্ড বিটুইন আর্জেন্টিনা অ্যান্ড ইংল্যান্ড, দ্য ওয়ার্ল্ড কাপ ফাইনাল ম্যাচ ওয়াজ হেল্ড বিটুইন আর্জেন্টিনা অ্যান্ড ইংল্যান্ড, ফলস হবে। এর সাপোর্টিং স্টেটমেন্টটা ওইটাই, মানে প্রথম সেন্টেন্সটা হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট। আমি আমার দাগ মার্ক করাই আছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি পড়ে দিচ্ছি, তোমরা শুনে নাও। মারাদোনা ক্যাপ্টেন দ্য আর্জেন্টাইন ন্যাশনাল টিম টু ভিক্টরি ইন দ্য 1986 ওয়ার্ল্ড কাপ ইন মেক্সিকো, উইনিং দ্য ফাইনাল ইন মেক্সিকো সিটি আগেনস্ট ওয়েস্ট জার্মানি। ওকে, আমাদের কোশ্চেন থ্রি, থার্ড কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, দ্য কোয়ার্টার ফাইনাল ম্যাচ ওয়াজ প্লেড হুইথ দ্য ব্যাকগ্রাউন্ড অফ দ্য ফোকল্যান্ডস ওয়ার বিটুইন আর্জেন্টিনা অ্যান্ড দ্য ইউনাইটেড কিংডম, দ্য কোয়ার্টার ফাইনাল ম্যাচ ওয়াজ প্লেড হুইথ দ্য ব্যাকগ্রাউন্ড অফ দ্য ফোকল্যান্ডস ওয়ার বিটুইন আর্জেন্টিনা অ্যান্ড দ্য ইউনাইটেড কিংডম। ট্রু হবে এটা, ওকে, এটা ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট দেখিয়ে দিচ্ছি, মার্ক করে রেখে দিচ্ছি তোমাদের জন্য, দেখো। দেখো, দিস ম্যাচ ওয়াজ প্লেড হুইথ দ্য ব্যাকগ্রাউন্ড অফ দ্য ফোকল্যান্ডস ওয়ার বিটুইন আর্জেন্টিনা অ্যান্ড দ্য ইউনাইটেড কিংডম, দ্য ম্যাচ ওয়াজ প্লেড হুইথ দ্য ব্যাকগ্রাউন্ড অফ দ্য ফোকল্যান্ডস ওয়ার বিটুইন আর্জেন্টিনা অ্যান্ড ইউনাইটেড কিংডম। বন্ধুরা, নেক্সট কোশ্চেন, কোশ্চেন সিয়ের দেখার কোশ্চেন, আনসার দ্য ফলোয়িং কোশ্চেন, টু ইন্টু থ্রি ইকল টু সিক্স, তিনটে কোশ্চেন আছে, দু নম্বর আছে, ছ নম্বর। প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান পড়ছি, হোয়ার ওয়াজ দ্য 1986 ওয়ার্ল্ড কাপ অর্গানাইজড, ভালো করে শোনাও, হোয়ার ওয়াজ দ্য 1986 ওয়ার্ল্ড কাপ অর্গানাইজড, কোথায় 1986 সালের এই ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল, আমরা সকলে জানি। তো আনসারটি আমি লিখেছি একদম সোজা আনসার, তোমরা সুন্দর করে সাজিয়ে লিখবে, দেখবে কোশ্চেন যখন দেওয়া থাকবে যে বুঝতে পারবে যে কোশ্চেনটা সাজিয়ে আনসার হবে, যেটুকু তোমরা উত্তর লিখতে পারবে সেটুকুই আসবে, সেটুকুই নাম্বার পাবে, সে ফুল মার্কস পাবে তোমরা। তোমরা যখন বুঝতে পারবে না যে কোশ্চেনটা সাজিয়ে উত্তর লেখা যাবে না, তখন তোমরা প্যাসেজ থেকে লাইনটা দিয়ে দেবে, আনসারের ক্ষেত্রে বলে রাখছি। কিন্তু যখন তোমরা দেখবে যে কোশ্চেনটা সাজিয়ে লেখা হচ্ছে, তখন তোমরা কিন্তু কোশ্চেনটা সাজিয়ে আনসারটা লিখবে, দেখবে একদম ফুল মার্ক পেয়ে যাবে। দ্য 1986 ওয়ার্ল্ড কাপ ওয়াজ অর্গানাইজড অ্যাট দ্য অলিম্পিকো ইউনিভার্সিটারিও স্টেডিয়াম ইন মেক্সিকো সিটি, তো এটাই দেখো কোশ্চেনটা সাজিয়ে লিখেছি, দ্য 1986 ওয়ার্ল্ড কাপ ওয়াজ অর্গানাইজড অ্যাট দ্য অলিম্পিকো ইউনিভার্সিটারিও স্টেডিয়াম ইন দ্য মেক্সিকো সিটি। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, হুইচ টিম, ভালো করে বুঝে নাও, এখানটা একটু অস্পষ্ট হয়ে গেছে, আমি একটু বুঝে নাও, হুইচ টিম ওয়াজ ডিফিটেড ইন দ্য কোয়ার্টার ফাইনাল অফ ওয়ার্ল্ড কাপ ফুটবল ইন 1986, আবার পড়ছি, ভালো করে শোনো, হুইচ টিম ওয়াজ ডিফিটেড, কোন দল পরাজিত হয়েছিল ইন দ্য কোয়ার্টার ফাইনাল অফ ওয়ার্ল্ড কাপ ফুটবল ইন 1986, 1986 সালে বিশ্বকাপ ফুটবল কোয়ার্টার ফাইনালে কোন দল পরাজিত হয়েছিল, তো দেখো আনসারটা প্রথমে আছে ইংল্যান্ড, ইংল্যান্ড ওয়াজ ডিফিটেড, বুঝতে পারছো তোমরা এখানটা, হ্যাঁ দেখা আছে, দেখো ইংল্যান্ড এখানে, দাঁড়াও আমি কালিটা চেঞ্জ করিনি, হ্যাঁ এ দেখো ইংল্যান্ড লেখা আছে, এটাও বুঝতে পারা যাচ্ছে না, একটু বুঝে নাও, ইংল্যান্ড ওয়াজ ডিফিটেড ইন দ্য কোয়ার্টার ফাইনাল অফ ওয়ার্ল্ড কাপ ফুটবল ইন 1986, ইংল্যান্ড ওয়াজ ডিফিটেড ইন দ্য কোয়ার্টার ফাইনাল অফ ওয়ার্ল্ড কাপ ফুটবল ইন 1986। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, হোয়েন ডিড মারাদোনা কনফেস অ্যাবাউট হিজ হ্যান্ড অফ গড, তো দেখো আবার পড়ছি, হোয়েন ডিড মারাদোনা কনফেস অ্যাবাউট হিজ হ্যান্ড অফ গড, এই যে হ্যান্ড অফ গড সম্পর্কে মারাদোনা কবে স্বীকারোক্তি করেছিল, তো পড়ছি দেখো, সাজিয়ে লিখেছি, মারাদোনা কনফেসড অ্যাবাউট হিজ হ্যান্ড অফ গড অন অগাস্ট 22, 2005, 2005 সালের অগাস্ট মাসে, 22 অগাস্ট তিনি স্বীকার করেছিলেন, মারাদোনা কনফেসড অ্যাবাউট হিজ হ্যান্ড অফ গড অন অগাস্ট 22, 2005। আর একটি মাত্র কোশ্চেন দেওয়া হয়েছে আনসিন থেকে, দেখো ডি এ দেয়ার কোশ্চেন, টিক দ্য কারেক্ট অল্টারনেটিভ, দু নম্বর আছে, ভালো করে খেয়াল করছো তোমার, দু নম্বর দেওয়া আছে, কিন্তু দেখো পড়ছি, একটাই কোশ্চেন, থ্রু আউট দ্য টুর্নামেন্ট অফ 1986 ওয়ার্ল্ড কাপ মারাদোনা স্কোর্ড, মানে সারা স্কোর জুড়ে, মানে সারা টুর্নামেন্টে পুরো খেলাটা জুড়ে মারাদোনা কটা স্কোর, কটা গোল করেছিল, ওকে, তো দেখো 5 গোল, অপশন এ ইজ দ্য রাইট আনসার, 5 গোল, দেখেছো তোমরা, থ্রু আউট দ্য টুর্নামেন্ট অফ 1986 ওয়ার্ল্ড কাপ মারাদোনা স্কোর্ড 5 গোলস। বন্ধুরা, এরপর আলোচনা করছি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চার দিকের কোশ্চেন দেওয়া হয়েছে, চার দিকের কোশ্চেনের মধ্যে প্রথমে আছে, চার দিকের কোশ্চেনেতে দেওয়া আছে কারেক্ট অল্টারনেটিভ টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, অর্থাৎ ভার্ব দেওয়া আছে ব্যাকেট থেকে, ব্যাকেট থেকে সঠিক ভার্বটা খুঁজে লিখতে বলেছে, পড়ছি, ইয়াদব, এখানে দেখো তিনটে ভার্ব দেওয়া আছে, তার মধ্যে সঠিক বলে দিচ্ছি ওয়াজ ফোর্সড, ইয়াদব ওয়াজ ফোর্সড
ওয়ার্চ ফোর্স টু ভ্যাকের এখানে অস্পষ্ট লেখা আছে, মানে এত টিপে টিপে লেখা হয়ে আছে, তোমার ফুটে গেছে লেখাগুলো, দেখো তোমরা তো একটু বুঝে নাও কষ্ট করে। তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এখানে বেশ অস্পষ্ট লাগছে বলে। ইয়াদব ওয়াজ ফোর্স টু ভ্যাকেট হিজ রুম ইন দ্য গেমস ভিলেজ। হি মুভড, মুভড হবে, শুধু পাস্ট টেন্স হবে। হি মুভড টু এ সেফ প্লেস অ্যান্ড অ্যারেঞ্জমেন্টস ওয়ার বিং মেড টু সেন্ড হিম ব্যাক টু ইন্ডিয়া। তো দেখো প্রথমের শূন্যস্থান হলো ওয়াজ ফোর্স, দ্বিতীয়তে মুভড, আর তৃতীয়তে ওয়ার বিং মেড। পাঁচের দিকের কোশ্চেন, এখানে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন বসাতে বলেছে, তিন নম্বর আছে, তিনটে ঘর আছে, পড়ছি। প্রথমে দেখো কী বসেছেন, একটা মিস চলে গেছে, হ্যাঁ বলে দিচ্ছি তোমাদেরকে। ব্ল্যাক ম্যাজিক ইজ এ গ্রেট ইন্টারেস্ট টু সার্টেন পিপল। ইট ইজ বিলিভ দ্যাট দ্য মেয়ংস ওয়ার, এটা দা বসবে একটা দা, হ্যাঁ এটা দা বসাবে তোমরা। দ্য মেয়ংস ওয়ার অফেন ফাউন্ড ইনভলভড ইন প্র্যাকটিসিং ইট। কী বুঝলে তোমরা, প্রথমে শূন্যস্থানে এ বসলো, দ্বিতীয়তে দা বসেছে এবং তৃতীয়তে ইন বসেছে। বন্ধুরা এরপরে আছে ছয়ের দিকে ডু অ্যাজ ডাইরেক্টেড, তিন নম্বর আছে, তিনটে আছে, দেয়া পড়ছি। নাম্বার ওয়ান, হুররে ইন্ডিয়া হ্যাজ ওন টুডেজ ম্যাচ, ক্রাইড দ্য বয়, নেলসন করতে বলেছে। দ্য বয় শাউটেড অ্যান্ড এক্সক্লেমড উইথ জয় দ্যাট ইন্ডিয়া হ্যাড ওন দ্যাট ডেজ ম্যাচ। আবার পড়ছি, দ্য বয় শাউটেড অ্যান্ড এক্সক্লেমড উইথ জয় দ্যাট ইন্ডিয়া হ্যাড ওন দ্যাট ডেজ ম্যাচ। নাম্বার টু, স্বপ্না গোজ টু গড়িয়াহাট বাই ওলা ট্যাক্সি ডেলি, ফ্রেম এ কোশ্চেন উইথ হাউ, মানে কোশ্চেন করতে বলেছে, ইন্টারোগেটিভ করতে বলেছে এবং হাউ দিয়ে করতে বলেছে। করেছি দেখো, হাউ ডাজ স্বপ্না গো টু গড়িয়াহাট, আর ডেলিটা জোগাড় হয় না, এখানে ডেলিটা লিখবে তারপরে জিজ্ঞাসা দেবে, ওকে আগে আগে ডেলিটা লিখবে তোমরা, তারপরে শেষে জিজ্ঞাসা দেবে। তাহলে হবে, হাউ ডাজ স্বপ্না গো টু গড়িয়াহাট ডেলি, হাউ ডাজ স্বপ্না গো টু গড়িয়াহাট ডেলি। নেক্সট কোশ্চেন থ্রি, সুরেশ ফাউন্ড এ মোটোরোলা মোবাইল ফোন অন দ্য রোড, স্প্লিট ইন্টু টু সেন্টেন্সেস, দুটো সেন্টেন্সে ভাগ করতে বলেছে। সুরেশ ফাউন্ড এ ফোন অন দ্য রোড, ইট ওয়াজ এ মোটোরোলা মোবাইল ফোন। তো আবার পড়ছি, সুরেশ ফাউন্ড এ ফোন অন দ্য রোড, ইট ওয়াজ এ মোটোরোলা মোবাইল ফোন। নেক্সট এরপরে সাতের দাগের ফ্রেজাল ভাব দেওয়া হয়েছে, তিন নম্বর আছে, তিনটে আছে, পড়ছি আমি প্রথম ফ্রেজাল ভাব। এখানে ভীষণ অস্পষ্ট লেখা আছে, তোমরা একটু কষ্ট করে বুঝে নাও। প্রথমে আছে দেখো, আওয়ার স্কুল এন্ডস অ্যাট ফোর পিএম, এন্ডস মানে কি শেষ হয়, তাহলে এখানে হবে ব্রেক্স আপ, মানে শেষ হয়, ব্রেক্স আপ, এন্ডের সঙ্গে এস যোগ করা আছে, তাই ব্রেকের সঙ্গে এস, ব্রেক্স আপ। নেক্সট নাম্বার টু, আই কনসিডার হিম অ্যাজ এ গ্রেট লিডার, কনসিডার মানে কি গণ্য করা, লুক আপ টু, লুক আপ টু মানে গণ্য করা। নাম্বার থ্রি, দ্য ওল্ড ম্যান দো পুয়োর নেভার গট ইন টু ডেভ, এখানে দেখো গট ইন টু মানে হচ্ছে জড়িয়ে পড়া, পাস্ট টেন্সে আছে, তাহলে এখানে হবে র্যান ইন টু, র্যান ইন টু মানে জড়িয়ে পড়া। এরপরে আটের দাগে সে আনসিন থেকে ওয়ার্ড লিখতে বলা হয়েছে, আট নম্বর আছে, চারটে থাকে, দু নম্বর করে সলিড নাম্বার পেতেই হবে তোমাদের এখানে। প্রথম আছে এনার্জেটিক, এনার্জেটিক মানে ডাইনামিক, এনার্জেটিক মানে ডাইনামিক। নাম্বার টু, ফেলিয়ার থেকে ফিয়াস্কো। নাম্বার থ্রি, অ্যাঙ্গার থেকে রথ। নাম্বার ফোর, ডিবেটেড থেকে ডিসপুটেড। আবার পড়ছি, এনার্জেটিক ডাইনামিক, ফেলিয়ার ফিয়াস্কো, অ্যাঙ্গার রথ, ডিবেটেড ডিসপুটেড। বন্ধুরা দেখো এরপর আমি রাইটিংগুলো আলোচনা করে দিচ্ছি। প্রথম আছে দশের দাগে রাইটিং, দশের দাগে বলা হয়েছে, আমি পড়ে দিচ্ছি দেখো, তার আগে নয়ের দাগটা ছিল, হ্যাঁ নয়ের দাগটা দেখিয়ে দিই তোমাদেরকে আগে। দেখো, রাইট এ লেটার টু ইয়র ফ্রেন্ড আস্কিং হিম অথবা হার অ্যাবাউট দ্য ড্যামেজ কজড বাই আমফান ইন হিজ অর হার লোকালিটি। তোমার বন্ধুকে একটা চিঠি লিখতে পারো, চিঠি লেখো এবং সেই চিঠিতে তাকে জিজ্ঞাসা করো তাদের এলাকাতে আমফান কী ক্ষতিগ্রস্ত হয়েছে। ওকে, এইটা আমি লিখেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা পারলে লিখবে এটা। আর নাম্বার দশেরটা বলা হয়েছে, একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, কিসের উপরে, যে লকডাউন পিরিয়ডে তোমাদের স্কুল থেকে অনলাইনে ক্লাসের ব্যবস্থা করা হয়েছে সেই সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে। তো হিন্টসগুলো যদি দেওয়া আছে, তোমার হিন্টস ধরে ধরে লিখবে, খুব সুন্দর হবে, তোমরা এটা পারলে লিখবে এটা। আর এগারো থেকে লাস্ট রাইটিং বলা হয়েছে, রাইট এ নিউজ পেপার রিপোর্ট অন এ ট্রেন অ্যাক্সিডেন্ট, একটা ট্রেন দুর্ঘটনার উপর একটা রিপোর্ট লিখতে বলা হয়েছে, তার হিন্টস দেওয়া হয়েছে, গোরখপুরে হয়েছে এটা। ওকে, তো তোমরা এটা লিখতে পারো। তো বন্ধুরা আমি যেটা লিখেছি লেটারটি সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা শুনে নাও এবং তোমরা যে কোনো একটা বা সবগুলো পারলে আমাকে লিখে রাখাবে। ওকে বন্ধুরা দেখো, লেটারটি পড়ে শোনাচ্ছি, কিন্তু লেটারের এই পেজটি ভীষণ অস্পষ্ট আছে, এর পরেরবার থেকে আমি তোমাদেরকে কনফার্ম বলে দিচ্ছি, একদম ফ্রেশ করে একদম লেখা তোমরা পাবে। তো এটা কষ্ট করে শুনে নাও, আমি পড়ে দিচ্ছি। এ লেটার টু ইয়ার ফ্রেন্ড আস্কিং হিম অর হার অ্যাবাউট দ্য ড্যামেজ কজড বাই আমফান ইন হিজ অর হার লোকালিটি। তো প্রথমে তুমি লিখছো, তোমার ঠিকানা দেবে একটা, আমি আমার ঠিকানা দিয়েছি কুমুরসাগুলি, একটা ডেটটা ঠিক করে দেবে, ডেট আমি দিচ্ছি অনেক দিন আগে, ডেটটা দিয়ে দিচ্ছি। তারপর দেখো সাবজেক্ট দেবে একটা, সাবজেক্ট আস্কিং মাই ফ্রেন্ড, একটু কষ্ট করে বুঝে নাও, আস্কিং মাই ফ্রেন্ড অ্যাবাউট দ্য ড্যামেজ কজড বাই আমফান ইন হিজ লোকালিটি।
দেখো মাই ডিয়ার রাকেশ, আমার একটা বন্ধুর নাম রাকেশ, মাই ডিয়ার রাকেশ কমা দিয়েছি, তারপর শুরু করছি। উই আর সো গ্লাড টু হিয়ার অফ ইউর সাকসেস ইন দ্য মাধ্যমিক এক্সাম, হোপ ইউ অ্যাজ ওয়েল অ্যাজ ইউর ফ্যামিলি মেম্বার্স আর গুড বাই দ্য গ্রেস অফ অল মাইটি। এখানটা ভালো, এই পেজটা ভালো করে বুঝবে। ইউর রেজাল্ট হ্যাজ প্রুভড দ্যাট হার্ড ওয়ার্ক বিটস অল প্রিডিকামেন্টস টুডে আই অ্যাম টু মাচ এক্সাইটেড টু হিয়ার দ্য সিচুয়েশন হুইচ ইউ হ্যাড ফেসড ডিউরিং আমফান ল্যান্ডফল। ইউ মাস্ট নো অ্যাবাউট দিস ইন দ্য ফলোয়িং লেটার, ইউ মাস্ট নো অ্যাবাউট দিস ইন দ্য ফলোয়িং লেটার। নাও আই শেয়ার মাই ওন সিচুয়েশন ডিউরিং আমফান অ্যাটাক, অ্যাজ ইউ স্টে ফার অ্যাবাভ ফ্রম এনি সি বিচ দ্য আমফান ডিড নট ডিভাস্টেড মোর দ্যান কোস্টাল এরিয়াজ, স্টিল দ্য উইন্ড ওয়াজ ব্লোয়িং অ্যাবাভ 50 কিমি পার আওয়ার, সামটাইমস দ্য রেট অফ দ্য স্পিড ওয়াজ ইনক্রিজিং, আমফান টোটালি ড্যামেজড প্যাডি ফিল্ডস ভেরি ব্যাডলি, ইট আপরুটেড মেনি ট্রিজ অ্যান্ড ইলেকট্রিক পোলস, ইট ওয়াজ ওয়ান অফ দ্য স্ট্রংগেস্ট সুপার সাইক্লোন ইন লাস্ট এ ফিউ ডিকেডস। এখানে ভালো করে বুঝবে, এখানে লাইনটা অস্পষ্ট আছে। দ্য কোস্টাল এরিয়াজ লাইক সুন্দরবনস, ইস্ট মিদিনাপুর ইন ওয়েস্ট বেঙ্গল ওয়ার ব্যাডলি অ্যাফেক্টেড। আমফান হ্যাড অলসো টেকেন দ্য লাইভস অফ মেনি পিপল অ্যান্ড অ্যানিমালস। নো মোর টুডে, ডোন্ট ফরগেট টু নো মি দ্য ড্যামেজেস অ্যান্ড ক্যাজুয়ালটিস ডান বাই আমফান ইন ইউর লোকালিটি, রিগার্ড টু ইউর প্যারেন্টস অ্যান্ড লাভ টু ইউ ইউর লাভিং চন্দন। তারপর স্ট্যাম্প করে বন্ধুর ঠিকানাটা দেবে, রাকেশ রয়, ভিলেজ পোস্ট, জয়নগর, বিস্ট, সাউথ পরগনাস, ওয়েস্ট বেঙ্গল, পিন 7,84,000। ওকে, তো বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের টার্গেট ভুলেছো না, তোমাদের টার্গেট 100 out of 100। তো বন্ধুরা, এখানেই শেষ করলাম ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, থ্যাংক ইউ, জয় হিন্দ, বন্দে মাতরম।